বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ভারতের বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী। 3 দিন হাসপাতালে চিকিৎসা গ্রহণের পর সোমবার সুস্থ হয়ে বাসায় ফিরেছেন তিনি। এদিন হাসপাতাল থেকে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এই অভিনেতা, যেখানে উঠে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ প্রসঙ্গ। এই অভিনেতা হাসপাতালে থাকাকালীন তাকে ফোন দিয়ে শারীরিক অবস্থার খোঁজ নিয়েছিলেন মোদী। কি কথা হয়েছিল প্রধানমন্ত্রীর সঙ্গে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মিঠুন বলেন, প্রধানমন্ত্রী ফোন করে একটু বকলেন, তার বকা খেলাম। ফ্রুটো প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়। অভিনেতার কথাই স্পষ্ট, নিজের স্বাস্থ্য নিয়ে অবহেলার কারণেই মিঠুনকে বকেছেন মোদী। মিঠুন জানান, সুগারটা একটু বেড়ে গিয়েছিল, খাবারের জন্য এমনটা হয়েছে। খেতে ভালোবাসেন, যার কারণে হাতের সামনে যা পান তাই খেয়ে নেন, আর এই অতিরিক্ত খাওয়াতেই সমস্যা হয়েছিল। এর আগে শনিবার সকালে হাসপাতালে ভর্তি করা হয়েছিল মিঠুনকে। সন্ধ্যার দিকে হাসপাতাল থেকে দেওয়া মেডিকেল বুলেটিন জানানো হয়েছিল সেরিব্রাল স্ট্রোক হয়েছিল এই তারকার। তবে তিনি ভালো আছেন। যদিও হাসপাতাল থেকে বেরিয়ে ডায়াবেটিস সমস্যার কথাই বললেন এই অভিনেতা। বর্তমানে নিজ বাড়িতে বিশ্রামে আছেন তিনি। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।